এটা এটা হচ্ছে গাপ, মানে আমাদের দেশে আড়া জঙ্গলে যেটা হয়, এটা হচ্ছে কোরিয়ান গাপ। খাইতে অনেক মিষ্টি, অনেক টেস্ট, অনেক সুস্বাদু একটা খাবার। এটা অনেক ফল। আমি এখন এটা খাবো। আমের মতো এটা খাইতে। আম, এটা খাইলেই আমাদের দেশের আমের কথা মনে পড়ে যায়। মনে হয় যে আমাদের দেশের আম খাচ্ছি। অনেক মজা। দেখেন আমের মতো ছিলতেছি। এখন শুধু খাওয়া হবে, কথা হবে না। ও, সেই মজা। এটার মধ্যে অবশ্য বিচি আছে। বিচি খুবই কম, একটা অথবা দুটো থাকবে এত একটা গাবির ভিতরে। বিচি বের হলে দেখাবো। ও, একটা কাপ খাইলে একদম পেট ভরে যাবে। সবসময় শুধু ট্রাভেলিং ভিডিও বানাই, আজকে কোরিয়ার ট্র্যাডিশনাল ফুডস, কাপ, কোরিয়ান ভাষায় গাম আপনাদের দেখাবো। ও, বিচি বের হয়েছে। ওরে আল্লাহ, এত ছোট বিচি। এটার ভিতরে পিচ একটা বিচি। এই যেটা বিচি আরো আছে। এটা বিচি, কটা বিচি? তিনটা, চারটা, চারটা মাত্র বিচি। ও, সত্যি অনেক মজার একটা ফল, আমার খুব প্রিয় এই কোরিয়াতে। আল্লাহ হাফেজ। থ্যাংক ইউ ফর ওয়াচিং।